তারপর অনেক রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি এসে দাঁড়াই এই সমুদ্রের তীরে। আমার পায়ে ঢেউ দেয় জল, তখন মাথা তুলে আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, সোনার মেয়ে, তোমার জন্য, কেবল তোমার জন্যই জন্মেছিলাম আমি। মাথার ওপর থেকে হাজার হাজার ফুট সমুদ্র সরিয়ে একদিন আমি ভেসে উঠেছিলাম কেবল তোমার জন্যই। আমি বলি সবচেয়ে উঁচু তারাকে, আমি বলি আমিই প্রথম, আমার আগে আর কোনো প্রাণ আসেনি পৃথিবীতে। মনে রেখো, মনে রেখো, কেবল তোমার জন্য পৃথিবীতে এতগুলো অরণ্য বানিয়েছি আমি, আর সেই অরণ্যে বসিয়েছি এত রকমের গাছ। যে কোনো গ্রামের মধ্যে আমি পেতে দিয়েছি নদী, আর যে কোনো পাহাড়ের গায়ে আমি নামিয়েছি ঝর্ণা, কেবল তোমার জন্য সোনার মেয়ে। না, শুধু আকাশেই নয়, সমস্ত নদী, সাগর আর সমস্ত সরোবরের তীরে তীরে কেবল তোমার জন্যই তো আমি বসিয়েছি এত রং বেরঙের পাখির মেলা। যে কোনো মরুভূমির মধ্যে আমি তো জাগিয়ে রেখেছি ঠান্ডা ঝিল আর সারি সারি খেজুর গাছ। মনে রেখো, মনে রেখো, যে কোনো গাছের মধ্যে আমি রেখেছি বাসা, আর বাসার মধ্যে ছোট্ট গুটিসুটি পরিবার। যে কোনো তাণ্ডবের শেষে আমি রেখেছি গ্রাম, আর গ্রামের মধ্যে অজস্র কুটির। যে কোনো পথের মধ্যে জলসত্র আর সরাইখানা রেখেছি আমি। যে কোনো পথের শেষে রেখেছি গন্তব্য ও আশ্রয়। আমি বলি আকাশের সবচেয়ে উঁচু তারাকে, এরপর আমি বলি, আর আমার কি একখানা ঘর থাকবে না? সারাদিন পর তবে কোথায় ফিরবো আমি? সারাদিন ধরে মেঘে মেঘে বৃষ্টি বানাবার পর, আর আকাশে আকাশে এত রং লাগাবার পর, মাঠে মাঠে ফসল আর বনে বনে এত ফুল জাগানোর পর, হাতের সঙ্গে হাত মিলিয়ে দেবার পর, দিনের শেষে কোথায় ফিরব আমি? কার কাছে? কে আমাকে জল গামছা এগিয়ে দেবে? কে আমাকে খেতে ডাকবে বলো? তুমি ছাড়া সোনার মেয়ে কে আমাকে ঘুম পাড়াবে? আর